গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যের অনেক কিছুই আজ বিলুপ্তির পথে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য ঘোড়দৌড়। কালের বিবর্তনে আজ হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণমূলক এ খেলাটি। তবে দেশের কোথাও কোথাও এখনও এটি সবান্ধব উপস্থিতিতে আয়োজন করা হয়। স্থানীয় প্রশাসন এবং গ্রাম জনপদের প্রভাবশালী সংগঠকেরা এখনও এ খেলার আয়োজন করে বাংলার ঐতিহ্যটি ধরে রাখার নিরন্তর চেষ্টা করে থাকেন। এভাবে হারিয়ে যাওয়া বাংলার ঐতিহ্যবাহী এ ঘোড়দৌড় খেলাটির পুনঃসংযোজন ঘটে। তাই তো রাজবাড়ীর কালুখালী উপজেলার শাওরাইল ইউনিয়নের লাড়িবাড়ি এলাকায় হয়ে গেল ঘোড়দৌড় প্রতিযোগিতা। হারিয়ে যাওয়া এই খেলা দেখতে মাঠে ভিড় করেন নানা বয়সী মানুষ। মাঠের চারিদিকে থাকা হাজার হাজার দর্শকের করতালির মাধ্যমে প্রতিযোগিতার উৎসাহ দিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশের সৃষ্টি হয়। দীর্ঘদিন আমাদের লাড়িবাড়ি মাঠে কোনো ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয় না, তাই এবার আমাদের লাড়িবাড়ি যুব সমাজের উদ্যোগে বিশাল এক ঘোড়দৌড়ের আয়োজন করেছি। আমরা আজকে খুবই আনন্দিত যে আমাদের পাংশাতেও কিন্তু এরকম গ্রাম বাংলা সেই ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা সেটা কিন্তু অংশগ্রহণ হচ্ছে। এছাড়াও মাঠের মধ্যেই বসে বিভিন্ন রকমের খাবারের দোকান। সকাল থেকে একে একে বিভিন্ন রঙের ছোট বড় ঘোড়া লাড়িবাড়ি মাঠে আসতে থাকে। এরপর শুরু হয় দৌড় প্রতিযোগিতা। নানা বয়সী মানুষ ছুটে আসেন এই খেলা দেখতে। কেউ প্রথম, আবার কেউ দীর্ঘ 15 থেকে 16 বছর পরে এই খেলা দেখতে এসেছেন। প্রতি বছর এমন আয়োজনের দাবি জানান দূর দূরান্ত থেকে ঘোড়দৌড় দেখতে আসারা। এই খেলাধুলা তো নাই, ছিল না, অনেক দিন অফ ছিল, প্রতি বছরই হওয়া হচ্ছে। সেই আনন্দ বিনোদন জিনিসটা সবারই দেখার দরকার আছে, শেখার দরকার আছে, প্রতি বছরই হওয়া দরকার। আয়োজকেরা জানান পূর্বপুরুষদের ঐতিহ্য আর এলাকাবাসীর প্রত্যাশা পূরণ করতেই ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তাদের এই আয়োজনের মধ্য দিয়ে আশেপাশের জেলাগুলোতেও ছড়িয়ে পড়বে এই ঐতিহ্যবাহী খেলা। এই খেলাটা যাতে সবাই উপভোগ করতে পারে এবং নেক্সট যে আমাদের পাশের গ্রাম, পাশের থানা, পাশের জেলা সবাই যেন এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে পারে, করতে পারে, এই আলোকে আমাদের এই উদ্যোগ। ঘোড়দৌড় প্রতিযোগিতায় আশেপাশের কয়েকটি জেলার ছোট বড় মাঝারি আকারের 25টি ঘোড়া অংশ নেয়। বিজয়ীদের প্রকারভেদে 3টি LED টেলিভিশন পুরস্কার দেওয়া হয়। রাজীব বিশ্বাস, কালবেলা।